সূর্যমুখী ফুলের বীজগুলো খেতে তো দারুণ লাগছে। তুই ফুলগুলোকেও রেহাই দিচ্ছিস না, এইভাবে সব বীজ খেয়ে ফেলছিস। রাজু, পার্টি করবো, চলে আয়। আমার কথা কি তুই শুনতে পাচ্ছিস না? ওখানে লুকিয়ে থাকা, এবার দেখ আমি কি করি। এখানে তো নেই, আমাকে এইভাবে বোকা বানালো। চম্পাকে আজ ভালোই বোকা বানানো হলো। রাজু এখানে দারু খাচ্ছে, চম্পাকে খবরটা পাঠিয়ে দিই। আরে ভূমিকম্প আসছে। চুপ কর, আমাকে শুনতে দে, মনে হয় এদিকেই ভূমিকম্পটা আসছে। আরে চম্পা এখানে।